ফেলে কাম না করে ফেলে মানুষের গাল খাচ্ছে। আমরা তো একজন মিস্ত্রি মানুষ, তা তো বোঝেন দুন পরে আজকে কাম করে বামন ওর মানুষ মানে লাই বোঝেন নি? সমস্যা আমার কিছু পাঁচটা দিতে পাবেন জাপানে, পাঁচটা দিলে লাগবে কিছু পাঁচ সাথে পাঁচ সাথে আপনার কাছে আছে? আমার কাছে খোলা পাঁচটা দিয়ে জাপানে মিটিংয়ে পাবেন কিছু। আপনি এটা কি ঠিক করতেছেন? এটা কি রিপেয়ার করতেছেন? এটা হাতা আপনার মিটিংয়ে পাওয়ার টিলার। পাওয়ার টিলারের হাতা এটা আপনার কি রিপেয়ার করেন? মিটিংয়ের হাতা মাতা ইয়ে ধরেন সাইলেন্সার, তারপরে হবার সবার এসে তেলের ট্যাঙ্কি টুঙ্গি, তারপরে ফ্যান ট্যান এসে এলে কাজ কাম করি। আজকে মনে করেন মার্কেট বন্ধ, জাপানি কি মিটিং নেবেন আপনি? জাপানি লেখা আছে। লেখা আছে মিটিং নাম লেখা। আমাদের মিটিং পাওয়াই মুশকিল। মানে না মানুষ বছরের পর বছর খেয়ে বছর না শহরের জায়গা কম নয়, শহর জায়গা আছে সেজন্য সব বিক্রি করে দেয় না? মানুষ 2-3 মাস 4 মাস পর দেখে যখন না হয় ভাঙ্গে ওজন দেয়। এখন জাপানি মিটিং তো ধরতে গেলে ব্যান হয়ে গেছে, মানুষ লিখছে কম জাপানে। আবার চায়নাটাই বেশি চলে। চায়না বেশি চলিচ্ছে, আগে জাপানে চলিচ্ছিল 105-90, বিডং একটু কম চলিচ্ছিল 900 এগুলো চলিচ্ছিল 60। আমাদের মিটিং বলেন মানুষ লেয় না, সবারও জায়গা কম, ব্যবসা বাণিজ্যেরও করতে গেল সব দরকার। মানুষ ভাঙ্গাল দেয় 2 মাস 3 মাস দেখে না হলে ভাঙ্গাল দেয়। মেলা মিটিং বলবেন বলে এবার মানুষ করছে এলে মিটিং আর কি এলে পাবেন, খোঁজ করলে পাবেন। আপনি পড়ার দরকার এখন কাস্টমারের চাহিদার উপরে জাপানি মেশিন চুলসিমের কাজ, চুলিটাকে চুলসিম গাছে, তারপরে ওদের গলির মধ্যে জাপানি মামুন গাছে গোটা 5-7 মেশিন কাটে পারেন যারা আইডিয়া করে। প্রত্যেকদিন কতগুলো এটা ঠিক করতে পারেন? বেশি দাও না ভাই, ওই হাইস 10 জোড়া মাল আপনি 2 দিন লাগে। হাত ভোগ থাকে তো, হাত থাকে অলরেডি থাকে তো এটা লাগে 10 জোড়া মাল। পাওয়ার টিলার হ্যান্ডেল না? পাওয়ার টিলার হ্যান্ডেল। এটা রং সং করে আবার নতুনের মতোই হয়ে যায়। নতুনই হয়ে যায়। আমি সিনেমা বানা এখন ই করতো না, কোডিং এসে হয়ে যায় আসতে হবে। 10-12 জোড়া করতে পারেন না? 10-12 জোড়া 2 দিনে করা লাগে, এক জোড়া না। এখানে ইঞ্জিল পাওয়া যায় এগুলোতে? সবই পাওয়া যায়, কিছু ইঞ্জিন লাগবে আপনার, খালি গাড়ি বাজে, গাড়ি ইঞ্জিন নিলে আমাদের পাওয়া। ওই গাড়ি মার্কেট আছে না? হ্যাঁ ওই পাশে পাশে গাড়ির মাল। আপনি কি মাল নেবেন সব মালের খবরই পাবেন। মার্কেটে 20 বছর ধরে ব্যবসা করছি। জেনারেটরও আছে তো না? জেনারেটরও পাওয়া যায়? জেনারেটরও পাওয়া যায়। আপনি খেলে হাত কম, আপনি মনে করছি কি পাবেন।
জেনারেটর বড় আছে, ছোট আছে, তাও কার কার ঘর আছে তাও করে দিচ্ছি। তো আপনার কাছে আসলে সব খবর পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, বুঝছেন, ছোট জেনারেটর লেন, বড় লেন, সবই পাওয়া যাবে। আবার মেরামত করে দিলেও মিস্ত্রিও আছে। এগুলো কোথায় থেকে কেনে, কোথায় থেকে? ঢাকা থেকে নিয়ে আসে? ঢাকা থেকে নিয়ে আসে? এগুলো বিভিন্ন জায়গার থেকে আসে, ঢাকার থেকে নিয়ে আসে, আরও জায়গার থেকে নিয়ে আসে, মানে যে জায়গার খোঁজ পায় সে জায়গার থেকে নিয়ে আসে, যা গিয়ে কাজ করে বুঝলি। নিয়ে এসে রিপেয়ার করে আবার বিক্রি করা না? ঠিকঠাক করে আর বিক্রি করে দেয়। তার তো ব্যবসায় দেয়, কেনা আর বেচা। কিন্তু আমার এটা কর্ম, এটা আমার বেশি হোক কম হোক, কম পেলে আমি কি ছেড়ে দেবো?